হ্যালো ফ্রেন্ডস, আমি মোহন আজকে নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। ভাই আরে ভাই কি করছিস? আজকে প্রচুর সর্দি হয়ে গেছে। তো আজকের প্র্যাঙ্কটা দেখো, দারুণ হয়েছে। তো প্র্যাঙ্কটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চল পেলে আরে ভাই কি করছিস? বলছি ঘুন্টুলুলুর বাড়িটা কোথায়? আমি জানি না। তো কোথায় যাবে? কোথায় যাবে? ঘুন্টুলুলুর বাড়ি? হ্যাঁ, ঘুন্টুলুলু হসপিটালটা সামনে কোথায় আছে? কি করছো? ও হ্যাঁ, ঘুন্টুলুলুর বাড়িটা কোথায় কোথায়? ঘুন্টুলুলু। আরে সর্দি হয়েছে, ওখানে ডাক্তার দেখাতে। হ্যাঁ, হসপিটালটা হ্যাঁ, ভিক্টোরিয়াটা বলো না। ও দাদা, আমার বিয়ে করা আছে কুষ্টি। আরে শোনো না, আরে পণ্ডিতজি, পণ্ডিতজি Let's get ready to rumble! বলছো না একটু, বলছি রবিদার বাপের বাড়িটা কোথায় জানো? রবিদা বলতে? রবিদা হসপিটালে আমার একটু সর্দি হয়েছে। সর্দি, রবিদার বাপের বাড়িটা জানো? সর্দি, ডাক্তার দেখাবো, সর্দি হয়েছে। হসপিটালটা চেনো? কোথায় আছে? I am the one, the way your son don't need a gun to get respect up on the street. কি আছে নাকি? इधर बढ़िया मिलेगा। हाँ, कहाँ मिलेगा? कहाँ हुआ भैया? है नहीं। নিউটনের একদম ডাইরেক্ট নিউটন। ওখান থেকে আপনি নিউটনের এসি বাসটা পাবেন। কোথায় পাওয়া যাবে? अरे प्रैंक वीडियो का शूट चल रहा था। अरे प्रैंक के ভাইরাল ডক্টরটা চেনো? কোথায় আছে? আরে আরে প্র্যাঙ্কে শুট হচ্ছিল এখানে, এটা হাত দিতে না, ঠিক আছে?